সময় ছিল, সকালে উঠলেই মা মুখের সামনে টিফিনটা ধরতো, স্নানের আগে চুলে তেল মাখিয়ে দিত, বাবার কাছে কিছু চাইলেই পকেট থেকে খুচরো টাকা বের করে হাতে দিত। তখন ভাবতাম বড় হলে ভীষণ মজা, পড়তে বসতে হবে না, যেটা চাইবো সেটাই কিনতে পাবো, পয়সা ইনকাম করব, চাকরি করব, সবাইকে কত কিছু দিতে পারবো নিজের হাতে। কিন্তু হায়, কি করে বুঝবো যে বড় হলে কতটা কষ্ট? তখন কিন্তু কেউ বলেনি, সবাই বলতো পড়াশোনা কর, বড় হতে হবে, অনেক বড়। অনেক বড় তো হয়েছি, শুধু বয়সে হয়েছি। বাবা মার সংস্পর্শটা হারাচ্ছি দিনকে দিন। বড় হলে আমরা মেয়েরা হাঁটি, চলি, কথা বলি, কিন্তু ভিড়ের মধ্যে একা। কোথাও যেন একটা কান্নার দলা বেঁধে গলার কাছে আসে। কারো চোখে চোখ রাখলেই মনে হয়, তাকে জিজ্ঞাসা করি, তোমার চোখেও কি আমার মতো কান্না লুকিয়ে আছে? তো নিজের উপরে হেসে যাই। শুধু একটা দিন যদি ছোট হতে পারতাম, আবার সেই আগের মতন হতে পারতাম, তাহলে সব কিছু ছেড়ে মায়ের কোলে গা এলিয়ে শুতাম। সব কিছু ছেড়ে আবার সেই ছোটবেলার মতো নিশ্চিন্ত ঘুম, কোনো চিন্তা নেই, সকালে ওঠার তাড়া নেই, অফিস যাওয়া নেই, আর কারোর দায়িত্ব নিজের কাঁধে নিতে হবে না, মা আছে তো। এই একটা দিন যদি পেতাম ছোটবেলার, কত ভালো হতো না? এটা শুধু আমার গল্প না, আমার মতন অনেক মেয়ের গল্প, যারা নিজেকেই ভুলে যাচ্ছে। নিজের নিজের চোখের নিচে কালি, কোনো ব্যাপার না, নিজের কাঁধে অনেক দায়িত্ব, সেটাই সবচেয়ে বড়। সারাদিন পর একটাই প্রশ্ন নিজেকে করতে ইচ্ছা করে আয়নার সামনে দাঁড়িয়ে, যে আমি ঠিক মানুষ হয়েছি তো? আমি আমার মার মতন হতে পারবো তো? আমি 10 দিক সামলেও, হাজার কষ্ট থাকলেও হাসি মুখে সেটা সহ্য করতে পারবো তো? পারবো তো? পারতেই হবে, কারণ আমরা সব পারি, সব।